তো অনেক সময় আমাদের ফোনের স্পিকারের সমস্যা হয় অথবা চার্জিং পোর্টের সমস্যা হয় অথবা এই হেডফোন জ্যাক লাইনের সমস্যা হয়। তো এগুলোকে কিন্তু আমরা চাইলে ঘরে বসে সমাধান করতে পারবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো। অনেক সময় আমাদের ফোনে কিন্তু সাউন্ড আসে না কেন? কারণ হচ্ছে ফোনের স্পিকারে সমস্যা হয়ে যায়। তো একটা ভিডিও প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, একটা ভিডিও প্লে করলাম। এই ভিডিও থেকে কিন্তু কোনো ধরনের শব্দ আসতেছে না, কারণ হচ্ছে স্পিকারের সমস্যা। তো অনেক সময় আমাদের ফোনের স্পিকারের সমস্যা হয় অথবা চার্জিং পোর্টের সমস্যা হয় অথবা এই হেডফোন জ্যাক লাইনের সমস্যা হয়। তো এগুলোকে কিন্তু আমরা চাইলে ঘরে বসে সমাধান করতে পারবো। তো কিভাবে ঘরে বসে সমাধান করতে পারবো সেটাই মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেব। তো প্রথমে আপনারা এরকম কটন বাড নেবেন। তো কটন বাড নেওয়ার পরে আপনারা কিন্তু আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে থিনার নেবেন। যদি থিনার না থাকে, এরকম কেরোসিন থাকে, কেরোসিন দিয়েও কিন্তু আপনি কাজ চালাতে পারবেন। কেরোসিন নেবেন কীভাবে? এভাবে ঢেলে নেবেন, নিয়ে আপনার যে কটন বাডটা থাকবে সেই কটন বাডটা হচ্ছে এই কেরোসিনের মধ্যে চুবাবেন। এভাবে করে হচ্ছে চুবাবেন, ঠিক আছে? তো চুবানোর পরে আপনার যে স্পিকারের ইয়াটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি হচ্ছে এভাবে এই কেরোসিন দিয়ে হচ্ছে ভিতরে যতটুকু পারা যায় দিয়ে ক্লিন করবেন। যদি আপনাদের চার্জিং পোর্টে সমস্যা হয়, এখানেও সেমভাবে এভাবে কেরোসিন দিয়ে যতটুকু পারেন ক্লিন করবেন। আর আপনারা যে হেডফোন জ্যাকের যে পোর্টটা দেখতে পাচ্ছেন, এখানেও কেরোসিন দিয়ে হচ্ছে ভালো করে ক্লিন করবেন। যদি স্পিকারের সমস্যা থাকে তাহলে হচ্ছে আপনারা স্পিকারের যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা হচ্ছে কেরোসিন দিয়ে এটাকে ক্লিন করবেন। চার্জিং পোর্টের এখানে সমস্যা থাকলে চার্জিং পোর্টের ভিতরে কেরোসিন দিয়ে ক্লিন করবেন। আর যদি হেডফোন জ্যাক পোর্টের সমস্যা থাকে তো হেডফোন জ্যাকে হচ্ছে আপনারা হচ্ছে এভাবে ক্লিন করে দিবেন। তো ক্লিন করার পর আপনাদের এখানে স্পিকারে কিন্তু আপনারা সাউন্ড শুনতে পাবেন। তো যদি এভাবে সমাধান না হয় তাহলে কিন্তু আর কোনোভাবেই আপনারা হচ্ছে বাসায় বসে ঠিক করতে পারবেন না। সরাসরি আপনারা হচ্ছে যে কোনো একজন টেকনিশিয়ানের কাছে নিয়ে যাবেন। টেকনিশিয়ান কিন্তু আপনার ফোনটিকে তখন ঠিক করতে পারবে। স্পিকার সমস্যা থাকুক অথবা চার্জিং পোর্ট সমস্যা থাকুক অথবা হেডফোন জ্যাক পোর্ট সমস্যা থাকুক, যদি ঘরোয়াভাবে এভাবে সমাধান না হয়, আপনাকে কিন্তু যে কোনো একজন টেকনিশিয়ানের কাছে যেতে হবে। সে কিন্তু আপনার এই ফোনটাকে তখন ঠিক করে দিতে পারবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।